ব্যাক টু মাই চ্যানেল দ্য সোনি ব্লগ। তো গাইস, আজকে আমরা বানাতে চলেছি স্পাইসি চিকেন তন্দুরি। তো চলো দেখা যাক কিভাবে বানাই। তো গাইস, এটা আমার ফার্স্ট ব্লগ, তো যদি কোনো কিছু ভুল করে ফেলি তো প্লিজ কমেন্ট করো। হাই গাইস, তো আজকে আমি চলে এসেছি চিকেন তন্দুরি বানানোর জন্য। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি লেগ পিস। আমার চিকেন তন্দুরি সাইজ আমি চিকেন কেটে নিয়েছি। তো এখানে আমি মশলা নিয়ে নিয়েছি। মশলা আছে এখানে রসুন বাটা আছে, আদা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চাট মশলা, তন্দুরি মশলা, ধনিয়া পাউডার, লবণ, স্বাদ অনুসারে লবণ, আর এখানে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, গোটা গরম মশলা গুঁড়ো। আমি এটা বাড়িতে বানিয়েছি, তো তাই একসাথে মিক্স করা আছে। আর এখানে নিয়ে নিয়েছি টক দই। তো আমি এবার এগুলোকে চিকেনের সাথে একসাথে মিশিয়ে নেব। আমি একসাথে সবই দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের প্রয়োজন মতো নিয়ে নেবে, আমি আমার প্রয়োজন মতো নিয়েছি। লেবু দিলে চিকেনটা একটু শক্ত থাকে, চিকেনের টেস্টও খুব সুন্দর। তো এখানে আমি দিয়ে দেবো টক দই। আমি এখানে টক দই 4 চামচ দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পরিমাণ মতো, চিকেনের পরিমাণ মতো টক দইটা দেবে। তো চলো গাইস, আমার চিকেন রেডি হয়ে গেছে। তো আমি এটাকে এখন 1 ঘন্টার জন্য আমি এটাকে ম্যারিনেট করে নিয়েছি। তো 1 ঘন্টার জন্য আমি এটাকে এখন রেখে দেবো। 1 ঘন্টা হয়ে গেছে চিকেনটা। তো এবার আমি গ্যাসটাকে অন করব। প্রথমে আমি কড়াইটা গরম করে দেবো। দেখো আমার চিকেনটা খুব সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেছে। দেখতে এটা খুবই লোভনীয় মনে হচ্ছে। তো আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি এতে দিয়ে দেবো। তেলটাকে আমি গরম করে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। তো এবার আমি চিকেনটা তেলে ফ্রাই করব। তো এবার আমি এটাকে 5 মিনিট লো ফ্লেমে দিয়ে চাপা দিয়ে দিচ্ছি, যাতে আমার চিকেনটা ফুটে যায়। তো দেখো আমার চিকেনগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তোমরাও মাঝে মধ্যে এটাকে নাড়াচাড়া করবে, নয়তো কড়াইতে বসে যাবে। আবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। আর আমার গ্যাসের ফ্লেমটা কিন্তু লো ফ্লেমে আমি রেখেছি। তো এই চাটনিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি ধনেপাতা, টক দই, কাঁচা লঙ্কা, রসুন বাটা, গোটা জিরে, লবণ স্বাদ অনুসারে, আর ধনিয়া পাউডার নিয়ে নিয়েছি। আমি সামান্য পরিমাণে একটু হিং দিয়ে নিয়েছি। তো ফ্রেন্ডস, এগুলোকে আমি এখন গ্রাইন্ড করে নেবো। তো চলো ফ্রেন্ডস, দেখো আমাদের গ্রাইন্ড করা হয়ে গেছে। তো এবার আমরা ওতে 4 চামচের মতো টক দই দিয়ে দেবো। তো আমরা টক দইটা দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পরিমাণ মতোটা দেবে, আমরা আমাদের পরিমাণ মতো দিচ্ছি। তো আমাদের দেওয়া হয়ে গেছে। এবার আরো একবার এটাকে গ্রাইন্ড করে মিশিয়ে নিলেই আমাদের চাটনি রেডি।